আজ আমি তোমাদের দেখাবো কিভাবে খুব সহজেই তালের মাড়ি বের করে নেবে। যারা একদমই নতুন রাঁধুনি কিভাবে ফুলুরি বানাবে, কিভাবে তালের মাড়ি বের করবে, তাদের জন্য আজকের ভিডিওটা। একটা তাল নিয়েছি আমি, তালটাকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে তালের উপরের অংশটা, এটাকে উঠিয়ে নেবে। যদি হাত দিয়ে নখে ব্যথা করে মনে হয়, তাহলে একটা চামচের পিছনের সাহায্যে এভাবে খোঁচা মেরে একটু তুলে নিতে পারো। তারপর এই যে কালো অংশটা, এগুলোকেও কিন্তু তুলে ফেলতে হবে। এইভাবে হাত দিয়ে যদি খুব ভালো পাকা তাল হয়, তাহলে তো এক চান্সেই খুব সহজেই উঠে যাবে। আর যদি মনে হয় যে না একটু শক্ত আছে, তাহলে সানের মধ্যে বা মেঝেতে আর কি এক দুবার একটু ঠোকা মেরে একটু করে এইভাবে ছাড়িয়ে নেবে। তারপর দেখবে কালো অংশটা উঠিয়ে নিতে তোমাদের খুব সহজেই সুবিধা হবে। এই যে ঠিক এই রকমভাবে আমার তালটা খুব পাকা ছিল, খুব সুন্দর ছিল, তাই খুব সহজেই উঠে চলে আসছিল তালের এই খোসাগুলো। এইভাবে হাত দিয়ে টেনে টেনে উঠিয়ে নেবে। আমি আজ তাল ঘষা দিয়ে তাল ঘষবো। তোমাদের কাছে হাতের কাছে যেটা থাকবে তোমরা কিন্তু সেটা দিয়েই ঘষে নিতে পারবে। এই ব্যাপারটা আমি পরে বলছি, ফার্স্ট এদিকে দেখাই তালের খোসাগুলো উঠিয়ে নিয়েছি। আচ্ছা, পুরো তালের খোসাগুলো দেখো উঠিয়ে নিয়েছি। এরপর ঠিক এরকম হয়েছে। এরপর এই তালটাকে একটু নরম করার জন্য, মানে যাতে খুব সহজেই তালটা ঘষে নেওয়া যায়, তার জন্য একটু করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে তালের এই আটিগুলোকে একটু হাত দিয়ে চটকে নেব। তাতে করে দেখবে খুব সহজেই মাড়িটা বেরিয়ে আসবে। তা না হলে একটু শক্ত শক্ত টাইট টাইট থাকবে, তো ঘষতে মানে ঘষে তালের মাড়িটা বেরোবে ঠিকই, কিন্তু একটু টাইম লাগবে। আর এইভাবে একটু জল দিয়ে যদি নরম করে নাও, তাহলে খুব তাড়াতাড়ি তালের মাড়িটা বেরিয়ে চলে আসবে। আর এই জল দেওয়ার জন্য কিন্তু কোনো অসুবিধাই হবে না যে তালের মাড়িটা নষ্ট হয়ে যাবে, সেটা না, ঠিকই থাকবে। এরপর দেখো বেশ ভালো করে নরম করে চটকে নেওয়ার পর আমি তাল ঘষা দিয়ে তালের মাড়িটা বের করছি। এটা তোমরা কোনো দোকানে পেয়ে যেতে পারো আশা করি। আর যদি এটা না পাও বা কেনা অসুবিধা থাকে, তাহলে তোমরা ঝুড়ি ওই যে আগেকার দিনে যে বেতে ঝুড়িগুলো হয়, সেই ঝুড়ির সাহায্যেও এগুলো বের করে নিতে পারো তালের মাড়িটা। এইভাবে ঘষে ঘষে দেখো কতটা সহজেই মাড়িটা বেরিয়ে যাচ্ছে আমার। তবে হ্যাঁ, এই তাল ঘষার সাহায্যে করলে কিন্তু তালের লোমটা একটু বেশি পরিমাণ বেরিয়ে আসে। সেক্ষেত্রে তোমাদেরকে আরও একটা জিনিস করতে হবে, একই রকমভাবে ঘষে নেবো। আর সত্যি বলতে এই তাল ঘষাটা যদি তোমার কাছে থাকে, তাহলে তাল ঘষা কোনো ব্যাপারই না, খুব সহজেই কয়েক মিনিটে ঝটপট করে তালগুলো ঘষে নিতে পারবে। দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল আমার তালটা ঘষা। আর একটা কাজ আছে, এরপর এই তালের মাড়িটাকে একটু ছেঁকে নেব। আমার কাছে ওই যে নেটটা নেই, নেট বাজারে কিনতে পাওয়া যায়। এই স্টিলের ছাঁকনিটার সাহায্যে তালের মাড়িটা একটু ছেঁকে নিচ্ছি, তাহলে লোমগুলো উপরে থেকে যাবে, মাড়িটা বেশ সুন্দর বেরিয়ে এসেছে। তাহলে কেমন লাগলো প্রসেসটা একটু জানিও। আজ আসি, টাটা।